আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আর ভাইয়া আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনাদের পরিচয় যদি দিতেন। আমি শাকিল, আমি এসেছি মাদার টেক নন্দীপাড়ার থেকে, ঢাকা। নন্দীপাড়া থেকে, আচ্ছা আচ্ছা। আর ভাই? আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আচ্ছা আসছি শাহজাহানপুর থেকে। ও আচ্ছা, দুইজনের সম্পর্কে কি হন? আমরা দুইজন কলিগ, একসঙ্গে জব করেন, তাই তো? জি। আচ্ছা, আপনাদের যে কনফিগারেশনটি সেখানে দেখা যাচ্ছে যে ইন্টেল কোর i5 10 জেনারেশন আপনারা প্রসেসর নিয়েছেন। জি। এবং এখানে একটি দারুণ ক্যাসিংও আছে অ্যান্টেক ব্র্যান্ডের। আপনাদের এই কনফিগারেশন প্লাস আমাদের এখানে আসা নিয়ে যদি আপনার কিছু বলার থাকে। আমি ইউটিউবে আপনার ভিডিও দেখে মূলত আপনার এর সঙ্গে পরিচিত হই, তারপরে আরও অন্য ইউটিউবারদের ভিডিও দেখছি, কিন্তু আপনারটাই আমার ভালো লাগছে। আচ্ছা, আপনার মধ্যে বিশ্বস্ততা একটা পাইছি, এজন্য আমি আপনার অন্যদের কাছে না গিয়ে আপনার কাছে এসেছি। আচ্ছা, আপনি যে সরাসরি আমার কাছে এসেছেন এবং প্রোডাক্ট নিয়েছেন, এর মাঝে বেশ কিছু সময় আপনি অপেক্ষা করেছেন প্রোডাক্টের জন্য। এই সময়টুকুতে আপনি আসলে যে আপনার যে ধারণা, সে ধারণা অনুযায়ী কতটুকু পেয়েছেন আমাদের কাছে থেকে? জি, আমি চাইছিলাম যে সবগুলো ব্র্যান্ডের দিয়ে পিসি বিল্ড করব, এবং আপনি যথেষ্ট সহায়তা করছেন সেইভাবে পিসি বিল্ড করার জন্য। আচ্ছা, ধন্যবাদ। আমিও আমার গ্রাহকদের, দর্শকদের দেখাতে চাই যে ভাই যে আমাদের প্রতি আস্থা রেখেছে, আমরা কতটুকু চেষ্টা করেছি। এখানে মেইনলি যে র্যামটি ব্যবহার করা হয়েছে, এটি টিম ব্র্যান্ডের র্যাম ব্যবহার করা হয়েছে, এবং র্যামটি 3200 মেগাহার্টজের লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া এখানে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর রাখা হয়েছে। প্রসেসরটি প্রাইস পড়েছে 15,800 টাকা। এবং এখানে যেই হেডফোনটি আছে, এটি হ্যাবিট ব্র্যান্ডের একটি হেডফোন রাখা হয়েছে। এই হেডফোনটিতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 650 টাকা। এখানে একটি জেনুইন ওয়াইফাই রিসিভার ব্যবহার করা হয়েছে। ওয়াইফাই রিসিভারটির মূল্য হলো 400 টাকা, কিন্তু দেখতে ঠিক এরকমই ওয়াইফাই রিসিভার পাওয়া যায়, সেগুলো আবার কম প্রাইসে পাওয়া যায়, কপি প্রোডাক্ট সেটি। এবং এফোরটেকের মাউস এখানে রাখা হয়েছে, জেনুইন এফোরটেকের মাউস এখানে রাখা হয়েছে। প্রাইসটি পড়েছে 300 টাকা। হ্যাবিট ব্র্যান্ডের RGB একটি স্পিকার রাখা হয়েছে, এখানেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এফোরটেক ব্র্যান্ডের জেনুইন কিবোর্ড রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তোশিবা ব্র্যান্ডের 1 টেরাবাইট হার্ড ড্রাইভ রাখা হয়েছে। এছাড়া এই কনফিগারেশনে 256 জিবি NVMe রাখা হয়েছে। আসোস ব্র্যান্ডের আসোস প্রাইম 510MK এই মাদারবোর্ডটি রাখা হয়েছে। এই মাদারবোর্ডটি দেখছেন আপনারা যে অথরাইজড মাদারবোর্ড রাখা হয়েছে। 10 জেন এবং 11 জেনারেশনের যে কোনো প্রসেসর সাপোর্ট করানো যাবে। মাদারবোর্ডটির প্রাইস পড়েছে 8,000 টাকা। এবং এই কনফিগারেশনে একটু আপনাদের কাছে মনে হবে যে ইসোনিক ব্র্যান্ডের কেন 17 ইঞ্চি মনিটর। আমি ভাইয়ের থেকে শুনবো যে ভাই আসলে আপনার সব কিছু দেখা যাচ্ছে যে সুপার ডুপার নিয়েছেন, কিন্তু মনিটরে কেন এত কার্পণ্য? আসলে মনিটরের বাজারে বর্তমানে খুবই প্রাইস হাই, এজন্য আমি চিন্তা করলাম যে আপাতত একটু কম দামি মনিটর নেই। এই কিছুদিন পরে যখন মনিটর বাজার যদি কমে যায়, তাহলে আমি এই মনিটরটা চেঞ্জ করব ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সেজন্য আসলে 17 ইঞ্চ মনিটর রাখা হয়েছে, যার প্রাইস পড়েছে 3,600 টাকা। চেষ্টা করেছি প্রত্যেকটি প্রোডাক্টে যতটুকু পরিমাণে কম রাখা যায়। এবং যে ক্যাসিংটি আছে, এই ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিংয়ে কিন্তু RGBগুলো চেঞ্জ হয়। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে আছে সামনে ফ্যান পছন্দ করে না, তাদের জন্য এই ক্যাসিংটি কিন্তু অনেক ভালো হবে। এই ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাসিংটি অ্যান্টেক ব্র্যান্ডের। এবং এখানে যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে সেটি হলো অ্যান্টেক ব্র্যান্ডের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই NVMe-টিতে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর, এবং NVMe-র প্রাইস পড়েছে 3,800 টাকা। দেখতে পাচ্ছেন 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অর্থাৎ ভাইয়া আসলে যে মোস্ট অফ দ্য প্রোডাক্ট কিন্তু আপনি অনেক বেশি ওয়ারেন্টি পাচ্ছেন। দেখা যাচ্ছে প্রসেসরে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, মাদারবোর্ডে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, র্যামে প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনার NVMe-তে ওয়ারেন্টি 5 বছর, হার্ড ড্রাইভে 2 বছর, পাওয়ার সাপ্লাই 2 বছর। এছাড়া ক্যাসিংয়ে যদিও ওয়ারেন্টি নেই, মনিটরে 1 বছর। কিবোর্ড, মাউস, হেডফোন বলেন, প্রায় সব প্রোডাক্টই কিন্তু আপনার আই থিঙ্ক মনের মতো হওয়ার কথা। জি, সব প্রোডাক্টই আমার মনের মতো হয়েছে, এবং আমি চাইছিলাম যে সবগুলো যেন ব্র্যান্ডের হয় এবং ওয়ারেন্টি বা গ্যারান্টি যুক্ত হয়, সেরকমই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমিও চেষ্টা করেছি ভাই
যে যতটুকু বিশ্বাস নিয়ে আমার কাছে এসেছিলেন আপনি যেন ততটুকু বিশ্বাস নিয়ে আমাদের এখান থেকে যেতে পারেন। জি আশা করছি যে আপনার যে বন্ধু প্লাস আপনার যে কলিগ সার্কেল তাদের এই কম্পিউটারে কথা বলবেন, আমাদের এখানে আসার কথা বলবেন, জি, তাহলে আমরা ইনশাল্লাহ। কৃতজ্ঞ থাকবো। জি ইনশাল্লাহ, আমি চেষ্টা করব যে আমার সাথে যিনি আছে উনিও মূলত কম্পিউটার করে, ওনার পিসিটাও হয়তো চেঞ্জ করবে কিছুদিন পরে। আশা করব যে আমরা এখানেই আসবো। আচ্ছা ভাই, যদি শেষবারের মতো কিছু বলেন। আমারও এই প্রোডাক্টগুলো দেখে অনেক মানে ভালো লেগেছে এবং মানে আমাদের মনের মতো কনফিগারেশন হয়েছে। তবে আমার একটা পিসি আছে, আমি ওটা চাইতেছি আর উন্নত মানের এই কনফিগারেশন দিয়ে নিতে, এবং আমি আমার বন্ধু বান্ধবদেরকে এই ট্রাই করবো এটা বলতে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।